কালনাগিনী এক সাপ বহু বছর ধরে পাহারা দিচ্ছে গুপ্তধন, আর এই কারণেই ভয়ে কেউ সেই স্থানে যান না। এর আগে যারা গেছেন সবাই মারা পড়েছেন, না হয় কোনো না কোনো বড় বিপদে পড়েছেন। কি বিশ্বাস হচ্ছে না? তবে এমনই জনশ্রুতি রয়েছে এই জঙ্গল ঘিরে। জঙ্গলটিতে দিনের বেলায় কেউ যেতে পারেন না, দিনের আলো ঠিকভাবে প্রবেশ করে না সেখানে। এলাকাবাসী বলছে, জঙ্গলের মাটির নিচে আছে ধন সম্পদ সহ নানা ধরনের গুপ্তধন। সেই গুপ্তধন রক্ষায় পাহারা দিচ্ছে বিষধর সাপ। মানুষের মুখে শুনি যে ওই সাপে বলে ওই গুপ্তধনটা আনতে দেয় না, তাহলে যখন ওখানে আসুন তখন দেয় সাপ পোকামাকড় বার হয়ে ওই পদ্মা মাও দেয়, তাকে ধ্বংস করবে। তখন ওরা ভয়তে ফকিররা চলে আসে। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। আমরা জানি যে ছোট থেকে জানি এখানে এটা খারাপ দেখা, এখানে হলে কেউ আসে না। আজ ছিল আমাদের একটি ফকির ছিল আত্মার, এখানে সাধন করে মারা গেছে। জঙ্গলের পাশেই আছে কৃষি জমি, সেখানে কাজ করতে গেলে কৃষকরা প্রায় দেখেন নানা জাতের সাপ। তারা জানান, সাপের কোনো ক্ষতি না করলে সাপও মানুষের কোনো ক্ষতি করে না। তবে কেউ গুপ্তধন নিতে গেলে বিষাক্ত সাপের ছোবলে প্রাণ হারান, যার কারণে মানুষ এখনো ওই এলাকায় যেতে ভয় পায়। এটা হচ্ছে পদ্মার আসন স্থান, এখানে নাকি পদ্মা থাকতো এবং এখান থেকে সব জায়গায় পরিচালনা করতো। আর এখানে সাপ সবসময় সাপ ওখানে থাকতো। এখনও অনেকের চোখে বড় বড় সাপ পড়ে। আমার মনে হয় ওগুলো হয়তো দেবতাটা হিন্দুদের ওই জিনটি নিয়ে এটা এগুলি হবে। আমরা জানি তো এটা আমরা আসি না সহজে দেখেন আমরা আসিনি। আমাদের মুরব্বী যারা আছে তারাই বাবা এখানে না পাকা আস্তে নিষেধ করে দেখা। বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের জগির ভবন গ্রামের ঘটনা এটি। জঙ্গলের পাশেই রয়েছে একটি শিব মন্দির, যার অবস্থান মহাস্থানগড় থেকে 12 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। 1884 সালের দিকে নির্মিত মন্দিরের রয়েছে চমকপ্রদ ইতিহাস। জনশ্রুতি আছে, বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানজকূপের পানির মাধ্যমে জীবন ফিরে পেয়েছিলেন। এখানে একটি আশ্রম, 4টি মন্দির, কানজকূপ ও অগ্নিকুণ্ড ঘর রয়েছে। তবে অযত্ন আর অবহেলার কারণে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গ্রামটি শিব সন্ন্যাসী সম্প্রদায়ের নাথ গোষ্ঠীর বসতি স্থল হিসেবে সুপরিচিত। স্থানটি প্রায় 80 একর এলাকা জুড়ে বিস্তৃত। দুর্ভাগ্যজনক যে মন্দিরের দেবদেবীদের প্রতিমাগুলো এখন হারিয়ে গেছে। নাইমুল হাসিব, কালবেলা।